ওভেনটা হবে কিন্তু আপনার 23 লিটার ক্যাপাসিটি একটা ওভেন হবে এবং ওয়াটটা কিন্তু সীমিত ওয়াট হবে, 800 ওয়াটের হবে। এই জিনিসটা আপনি এখানে বসাই দিবেন, এই রেঞ্জটা বসাই দেবেন। এই প্লেট যেটা আছে এই প্লেটটা আপনি এখানে বসাই দিবেন। প্লেটটা বসাই দিলাম, প্লেটটা আপনি বসাই দেবেন। এর উপরে হচ্ছে আপনার যে কোনো ধরনের খাবার দিয়ে আপনি গরম করতে পারবেন, আপনি কিন্তু এর উপরে গরম করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের হোলসেল জোনের নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিছু ওভেনের কালেকশন। আমাদের কাছে কিন্তু একটি নতুন ওভেন আসছে, আর এই ওভেনটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন আমাদের মিয়াকো হোলসেল জোনের পক্ষ থেকে কাউসার ভাই। তো চলুন আমরা তার কাছ থেকে এই ওভেনটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আমাদের ভিউয়ার্সদের দেখাবো ওভেন, না আজকে যেটা দেখাবো ওভেন না, এটা কিন্তু মাইক্রো ওভেন হবে। মাইক্রো ওভেন হবে না, আপনারা কিন্তু খাবারটা গরম করতে পারবেন। এবং এইটা যে ফাংশনটা নিয়ে আসছে, আগে বিগত দিন যেগুলো ছিল শুধু ওভেন ছিল, মাইক্রো ওভেন ছিল, আর এটা যেটা মাইক্রো প্লাস গ্রিল, মাইক্রো প্লাস গ্রিল, গরমের কাজটা করতে পারবেন। এবং গ্রিল যদি চান যে গ্রিলটা কিন্তু তৈরি করতে পারেন, সেই ফাংশনটা কিন্তু তার সাথে আছে। এবং এটা হবে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল একটা ওভেন হবে, যেটা হবে কিন্তু ন্যাশনাল ব্র্যান্ডের, ন্যাশনাল ভিউ ব্র্যান্ডের। আপনারা কিন্তু জানেন ন্যাশনাল কিন্তু সনাতন ইন্ডিয়ান যে একটা ব্র্যান্ড আছে, অনেক বিগত কিন্তু আজকের প্রোডাক্ট, অনেক আগে থেকেই প্রায় বিগত আপনার 50-60 বছর আগে থেকে কিন্তু ন্যাশনাল কিন্তু একটা খুব ভালো চাহিদা, অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড আর কি। ন্যাশনাল একটা অনেক জনপ্রিয় ব্র্যান্ড, জনপ্রিয় একটা ব্র্যান্ড। হ্যাঁ, আর আপনার যে এই যে ওভেনটা যেটা করছে ভাই, ওভেনটা হবে কিন্তু আপনার 23 লিটার ক্যাপাসিটি একটা ওভেন হবে এবং ওয়াটটা কিন্তু সীমিত ওয়াট হবে, 800 ওয়াটের হবে। কিন্তু 23 লিটার হবে এবং 800 ওয়াটের হবে। 800 ওয়াট মানে একদম অল্প বিদ্যুৎ খরচে আপনার খাবারটা গরম করতে পারবেন। কেন বলতেছি যে অনেকে বলে ওভেন কেনার আগে মনে করেন কত না কত আপনার কারেন্ট বিলটা যাবে, বিদ্যুৎ বিলটা যাবে। আপনি সারাদিন যে গরম করবেন কয় বেলা, 3 বেলায় খাবারটা গরম করলেন, তখন সবার থেকে 15 টাকা খাবার, কয় টাকা আপনার বিল আসবে? এটা তো আপনার ইলেকট্রিক ওভেন না যে আপনার আহামরি অনেক বিল চলে আসবে। একদম অল্প খরচের ভিতরে আপনার মাসে দেখা যায় 100 টাকা বা তাও যায় না, 150 টাকার ভিতরে কিন্তু আপনার কভার চলে আসবে। সেক্ষেত্রে যদি আপনি ইয়াটা যদি একটু করেন, গ্রিলটা যদি করেন, সেখানে 100-150 টাকার মতোই আসবে। খাবার গরম করার পাশাপাশি এটাতে মানে গ্রিলও করা যাবে, গ্রিলও করা যাবে, খাবার গরম হবে এই ওভেন এবং খাবার গ্রিল যে আছে গ্রিলটা কিন্তু করা যাবে, গ্রিলও করা যাবে। এবং আপনি যদি বেকারি আইটেম করতে চান, বেকারি আইটেমও কিন্তু করা যাবে। কিন্তু হবে কি, একটা কনভেকশন ওভেন একটা কালার আসে, সেই কালারটা কিন্তু আসবে না, যেটা আপনাকে সবাই কিন্তু বলবেও না। অনেকেই গ্রিলের ফাংশনটা দেখাই আপনাকে বলতে হবে এটার ভিতরে সবকিছু কিন্তু হবে, কিন্তু আপনি করতে পারবেন। করলে হবে কি, আপনার যে গ্রিল ব্যতীত অন্য যে বেকিং আইটেম যেগুলো আছে ওগুলো কিন্তু আপনি কালার পাবেন না। যাই হোক, আমরা এই এটার ফাংশনগুলো একটু দেখিয়ে দেন আমাদের ভিউয়ারদের জন্য। দেখাই দিই কি কি এটাতে মূলত করা যাবে। যত ধরনের খাবার গরম আছে, গরমের জন্য সব ধরনের খাবার আইটেম কিন্তু আপনি কিন্তু গরম করতে পারবেন। মানে গরমের দিক থেকে যত খাবার আছে সব খাবার গরম করা যাবে। 30 সেকেন্ডে আপনার কিন্তু পানিটা গরম হয়ে যায়। মানে আপনার যে খাবার 2 মিনিটে গরম করতে পারবেন, 30 সেকেন্ড লাগে 30 সেকেন্ডে গরম করবেন, 1 মিনিট লাগে 1 মিনিটে গরম করবেন, এরকম গরম করতে পারবেন। তার মানে টাইম সেট করে দেওয়া যায়, টাইম সেট করে দেওয়া যাবে। এখানে একদম ডিজিটাল দেওয়া আছে এবং এই যে বাটন যেগুলো দেওয়া আছে, এখানে কিন্তু আপনার পপকর্ন, ব্রেড, পটেটো, পিজা, বার্গার, এগুলো কিন্তু ইত্যাদি কিন্তু আপনার ম্যানুয়াল কিন্তু দেওয়া আছে। তারপরে কিন্তু কুক বাই ওয়েটটা দেওয়া আছে, ডিপ রোস্টার দেওয়া আছে, স্পিড ডিপ রোস্টার দেওয়া আছে। এই অপশনগুলো কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। তবে গ্রিল কনভেকশন যেটা আছে এটা কিন্তু দেওয়া আছে। আপনি যদি গ্রিল করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জায়গাটা আপনাকে চাপ দিলে কিন্তু হয়ে যাবে। এখানে চাপ দিয়ে আপনি এখান থেকে কিন্তু টাইম সব কিছু সেট আপ করে দেবেন। 10 মিনিট টাইমটা সেট করলে 10 মিনিট দিয়ে দিলেন। হ্যাঁ, 10 মিনিট, এই যে 10 মিনিট দেবো, আপনি এখান থেকে স্টার্টটা দিয়ে দিলেন, এখন কিন্তু এটা শুরু করে দেবে। মানে এই যে 10 মিনিট টাইম সেট করা 10 মিনিট না, মনে করেন একটা গ্রিল যদি করেন নরমালি 30 মিনিট 35 মিনিট সময় লাগে। গরুর ক্ষেত্রে একটা, আপনার মনে করেন যে মুরগির ক্ষেত্রে একটা, সেটা আপনি ক্যাটালগ দেখে একটা ম্যানুয়াল বুক থেকে আপনি এটা দেখে আপনি করে দিবেন ইজি ভাবে। এইটার সাথে কি কি থাকছে আমি আপনাকে দেখাই দিই। আমি এটা অফ করে দিই এখন, এই যে অফ করে দিই। এটার সাথে কিন্তু আপনার যেটা আপনাকে বললাম গ্রিলের জন্য যে কথাটা বললাম, গ্রিলের জন্য গ্রিল স্ট্যান্ড একটা দেওয়া থাকবে, একটা গ্রিল স্ট্যান্ড দেওয়া থাকবে, একটা গ্রিল ইনটেক করা আছে। তারপর একটু দেখাই দিচ্ছি, এরকম কিন্তু একটা গ্রিল স্ট্যান্ড এটার সাথে দেওয়া থাকবে। মানে আপনি যদি গ্রিলটা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্ট্যান্ডটা প্রয়োজন হবে। এটা গ্রিল স্ট্যান্ড। তারপরে কি কি থাকবে প্যাকেটে? কাঁচের একটা বাটি থাকবে, যেটার মাধ্যমে আপনি সব ধরনের খাবারটা গরম করবেন। এরকম একটা রিং থাকবে, একটা রিং থাকবে, রিংটার নিচে বসিয়ে ইউজ করবেন। এটাকে দেখাই দিই। এই জিনিসটা আপনি এখানে বসাই দিবেন, এই রিংটা বসাই দেবেন। এই প্লেট যেটা আছে এই প্লেটটা আপনি এখানে বসাই দিবেন, প্লেটটা বসাই দিলাম। প্লেটটা আপনি বসাই দেবেন। এর উপরে হচ্ছে আপনার যে কোনো ধরনের খাবার দিয়ে আপনি গরম করতে পারবেন, আপনি কিন্তু এর উপরে গরম করতে পারবেন। আর গ্রিল করতে চাইলে আমরা স্ট্যান্ডটা ব্যবহার করব। গ্রিল করতে চাইলে আপনারা কিন্তু স্ট্যান্ডটা ব্যবহার করবেন।
ওকে, আমি আপনাকে একটু পানিটা গরম করে দেখাই দিই, মাত্র 30 সেকেন্ডে একটা পানিটা গরম হবে, দেখাই দিই। পানি গরম করবেন? পানি গরম করে দেখাই দিই। আচ্ছা, পানি গরম করবেন, সেটা টাইমটা কিভাবে সেট করে ওটা আমাদেরকে একটু দেখিয়ে দিবেন যে আসলে টাইম সেট করে কিভাবে। আমি পানিটা এখানে দিয়ে দিলাম, যে সেম একই অপশনে আপনি খাবারটা চাইলে কিন্তু আপনি এরকম ভাবে আপনি লাগিয়ে দিবেন, খাবারটা ভিতরে দিয়ে আপনি যে কোনো খাবার মধ্যে আপনি 2 মিনিট এটা খাবারটা গরম করবেন। কি করবেন আপনি 2 মিনিট এখানে 2 চাপ দিবেন, চাপ দেওয়ার পর আপনি এখানে 0 দিবেন, যদি আরেকটা 0 দিয়ে দেন তাহলে 2 মিনিট সেটা 2 মিনিট 00 সেকেন্ড। 0 সেকেন্ড আপনি কি করবেন, এখানে আপনি স্টার্টে চাপ দিয়ে দেবেন, স্টার্ট। এখন তো 2 মিনিট হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে এখন এই যে টাইমটা কিন্তু কাউন্ট করা শুরু হয়ে গেছে। প্যানেল যেটা আছে প্যানেলটা কিন্তু আপনার ডিজিটাল, প্যানেলটা হবে ডিজিটাল শো করবে। আপনি এটা করবেন না, মনে করেন 30 সেকেন্ডে কোনো কিছু করবেন না, ভিতরে কিন্তু জিনিসটা ঘুরবে, আপনি কি দেখতে পাচ্ছেন ভিতরটা? ওই ভিতরে হ্যাঁ একটা প্লেট কিন্তু ক্যামেরায় হয়তো বা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরে একটা জিনিস দেখেন, এখানে যখন আপনি চাপ দিবেন তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক কিন্তু টাইমটা বন্ধ হয়ে গেছে। এবং এইটার ভিতরে যে গ্রিলটা হবে বা গ্রিলটা কেমন হবে, এই যে আপনার ইয়াটা আছে, লাইটটা আছে, লাইটের হিটিং লাইটটা যে কারণে কিন্তু আপনার গ্রিলটা কিন্তু পারফেক্ট ভাবে ওইটা গ্রিলটা কিন্তু হয়। ওকে, এবং এইটা যখন আমি চালু করে দেবো, চালু করে আমি স্টার্টে যদি চাপ দিই তখন আগের জায়গা থেকে আবার আগে যেই 30 সেকেন্ড হয়েছিল ওই 30 সেকেন্ডের পরে থেকে আবার শুরু হবে। কিন্তু আপনি স্টার্ট হবে, যদি আপনি এখানটা করেন অটোমেটিক জায়গা থেকে কিন্তু আপনি অফ হয়ে রইলো, আপনি লাগাই দিলেন, চাপ স্টার্টে চাপ দিলেন, আবার কিন্তু শুরু হয়েছে, এটা রানিং এ চলতেছে। হ্যাঁ, তো আমি ওখানে মিনিট সেটআপ করলাম, ধরেন আপনি মিনিট না আপনি সেকেন্ড সেটআপ করুন, সেকেন্ড সেটআপ করব, মানে এই টাইমটা আমার দরকার নাই, এর সাথে আরো তারা দ্রুতই হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা টাইমটা চেঞ্জ করে নেব। 30 সেকেন্ড সেটআপ করলেন, ধরেন এই যে আমি 10 এ এই 0 30 সেকেন্ড, এখন কিন্তু শুধু 30 সেকেন্ড আছে, এখন আপনি স্টার্ট দিয়ে দেবেন, এখানে 30 সেকেন্ড হয়ে গেল, অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, দেখেন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এরপর এটার বডিটা কিসের তৈরি হবে? এবং বডিটা যেটা আছে সম্পূর্ণ কিন্তু আপনার ব্ল্যাক নন স্টিক করা আছে বডিটা, এবং এটা কিন্তু এসএসএল, এই বডিটা কিন্তু এসএসএল, এবং এই জায়গাটা আছে যেটা আপনার অনেক টাইমে বলে কি ভাই লকটা আমাদের ভেঙে যায়, এই লকটা ভাঙবানোর জন্য চারদিক থেকে কিন্তু আপনার লকটা করা, একদম ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর অনেক ওভেনের তো গ্লাস ডোরটা হয় ডাবল পার্টের, এটা কি সিঙ্গেল না ডাবল? এটা ডাবল পার্টের। এই যে 30 সেকেন্ড কিন্তু হয়ে গেছে, কিন্তু অটোমেটিক আপনার বন্ধ হয়ে গেছে, দেখেন পানিটা কিন্তু গরম হয়ে গেছে। দেখেন আপনার গ্লাস কিন্তু গরম হয় না, গ্লাস গরম হয় না, কিন্তু ওই পানিটা ধরেন ভাই, পানিটা কিন্তু গরম হয়ে গেছে, গ্লাস যেমন তেমনই আছে কিন্তু পানিটা গরম, কিন্তু পানিটা কিন্তু গরম হয়ে গেছে। এটা তো কাউসার ভাই, এটার দামটা কেমন হবে? আসলে দামটা না বললেই নয়, এই রমজান উপলক্ষে একটা অফার রেট দিয়ে দেবো, মানে 23 লিটার ওভেন এমন একটা রেট দিয়ে দেবো যেটা আমাদের বিগত যে রেট ছিল 12,500 টাকা, ওই রেট থাকবে না, 9,500 টাকা রেট থাকবে। 9,500 টাকা, 9,500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব হবে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার ডেলিভারি করতে হলে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি যে কোনো জায়গায়। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি? হ্যাঁ অবশ্যই, 1 বছরে কিন্তু এটা আপনি কিন্তু ওয়েবের ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। 1 বছরের ভিতরে যদি ওয়েব নষ্ট হয়ে যায় কোম্পানি কিন্তু ফ্রি রিপ্লেস করে দেবে আপনার ওয়েবটা, কোনো টাকা পয়সা ওয়েবে কিন্তু আপনার দিতে হবে না। তো কাউসার ভাই, এখন অর্ডারের প্রসেসটা একটু বলে দেন, যা ভিউয়ার্স যদি নিতে চায়, অনলাইন নিতে চাচ্ছেন, তাহলে কি আমরা স্ক্রিন দেওয়া নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওখানে আমরা কিন্তু ছবি টবি সবকিছু দিয়ে দেবো। যারা ঢাকার বাইরে অথবা বিদেশ থেকে যারা অর্ডার করছে, আমার ভাই বোনেরা যারা আছে, তারা তার দোকানে এসে নিতে পারবে না, তারা কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে কথা বলে অনলাইনে সব কিছু দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু দেওয়া যাবে। যারা অফলাইনে মানে দেখে শুনে, সবচেয়ে ভালো বেটার হয় দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো হয়। তার জন্য আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ নিচতলায়, দোকান নম্বর 9697 মিয়াকো হোলসেল। তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই আমাদের ভিউয়ার্সদের এত সুন্দর একটি ওভেন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে এই ওভেনটি কিন্তু নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে, অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।